আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে একটা 32 এলইডি টিভি নিয়ে আসছি। তো এটা আমাদের কাছে কাস্টমার পাঠিয়েছে, ঠিক আছে? তো আসলে এটা সমস্যাটা কি আমরা চেক করব প্রথমে। এই হচ্ছে আমাদের লাইন, আসলে এটা দিয়ে ক্যামেরা ইউজ করে, তো এই জন্য এটা লাইনটা কাটে, অনেক দূর থেকে লাইন নিতে হয়। তার জন্য আমি প্রথমত লাইনটা সিরিজ লাইনে দিয়ে রাখবো। সুইচ দিয়ে দিলাম, ওই যে ইন্ডিকেটর জ্বলতেছে, চলে আসছে। তো আমরা এটাকে এখন চালু করব, চালু করে দেখব কি হয়। চালু হয়েছে, এই যে দেখেন লেখা আসছে, ঠিক আছে, পাওয়ার আসছে, বাট এখানে ডিসপ্লে আলোটা আসছে না, ঠিক আছে, ডিসপ্লে লাইটিংটা আসছে না। সো এমনিতে সব আসছে, ঠিক আছে। এটা সমস্যাটা হচ্ছে আপনার সব কিছু চলে, যে নো সিগন্যাল লেখা আসতেছে, ওই যে দেখেন, ভালো করে খেয়াল করলে দেখবেন নো সিগন্যাল, ঠিক আছে। তো আমরা আসলে আপনাদের সুবিধার্থে ভিডিওটা শর্ট করার জন্য এটা মোটামুটি ব্যাক সাইডটা খুলে রাখছি, ঠিক আছে। তো আমরা প্রথমত আগে চেক করবো এটা আইসি থেকে যে ভোল্টেজটা দেয়, এই ভোল্টেজটা ঠিক আছে কিনা, ভিতরে যে লাইটিং আছে লাইটিংয়ের ভোল্টেজটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো আমরা চেক করে দেখবো, ঠিক আছে। লাইন আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা আসলে ভিডিওটা শর্ট করার জন্য আমরা টেবিলটা উল্টে রাখছি, ঠিক আছে। এই যে লাইন দিছে, ইন্ডিকেটর আসছে। তো আমরা চেক করবো এখন ভোল্টেজটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো আগে যে এটার মধ্যে ধরবো, ধরে স্টার্ট দেব। এখানে মূলত স্টার্ট দেওয়ার আগেই আপনার ভোল্টেজটা আমাদের ওভার এসে পড়ছে, ঠিক আছে। এখানে 35 ভোল্ট থাকার কথা, ঠিক আছে। তো এখানে আসলে টিভি স্ট্যান্ড বাই যে অবস্থা 40 ভোল্ট আছে, তারপর স্ট্যান্ড বাই অন করলেও আপনার 40 ভোল্ট আসে। তো আসলে এখানে সমস্যা হচ্ছে, এই যে দেখেন এখানে একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারটা ফুইটা দিছে, ঠিক আছে। ক্যাপাসিটারটা খারাপ আমাদের। তো আগে ক্যাপাসিটার চেঞ্জ করব, চেঞ্জ করে দেখব, ঠিক আছে। এটা হচ্ছে 200 ভোল্ট 33 ইউএফ, ঠিক আছে। 200 ভোল্ট 33 ইউএফ। তো আমরা এই যে ক্যাপাসিটরটা খারাপ, এটাকে আগে আমরা চেঞ্জ করব, ঠিক আছে। চেঞ্জ করার পরে দেখব ভোল্টেজটা আপ ডাউন করে কিনা, কারণ স্ট্যান্ড বাই থাকা অবস্থায় একরকম ভোল্টেজ থাকবে। এটা করলেন, এই যে দেখেন 200 ভোল্ট 33 ইউএফ, 33 ইউএফ। তো আমরা এই যে ফুইটা দিছি আগে, দেখেন এই ক্যাপাসিটরটা আগে চেঞ্জ করব, চেঞ্জ করার পর দেখবো এখানে ভোল্টেজটা ওকে আছে কিনা, ঠিক আছে। তো আমরা দেখি, কেবল সেম সেম একটা ক্যাপাসিটার লাগবে। যে দেখুন ক্যাপাসিটরটা খারাপ হয়ে আছে, তো আমরা এটা চেঞ্জ করে দেবো, সেম সেম একটা ক্যাপাসিটার নেব। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন ক্যাপাসিটার
আসছে 200 ভোল্ট 33 ওএফ, ঠিক আছে, সেম। তো এই ক্যাপাসিটরটা আগে চেঞ্জ করে লাগিয়ে দেখবো আমরা, ঠিক আছে। তো আমরা এই জায়গাটা একটু ক্লিন করে নেব, আয়রন করা হয়ে গেছে। ক্লিনার দিয়ে ক্লিন করে নেব। ক্লিন করা হয়ে গেছে, আমরা এটা আগে লাগিয়ে চেক করব। ফুল ফিটিং করার তো কোনো প্রয়োজন নেই, আগে আমরা চেক করে নেব, ঠিক আছে। এলসিডি লাইন দেওয়ার প্রয়োজন নেই, কারণ লাইট আসলে যে এখানে দেখা যাবে, এখানে দেখা যাবে, এখানেও দেখা যাবে, এখানেও দেখা যাবে, ঠিক আছে। লাইট আসলে এই যে ছিদ্রগুলো দিয়ে দেখা যাবে। সো আমরা আগে চেক করি লাইন দিয়ে। যে ইন্ডিকেটর আসছে, ঠিক আছে, আমাদের এলইডি লাইনটা দেওয়া আছে, তারপরে আমরা ভোল্টেজটা একটু ইয়ে করে রাখবো। এখন 40 ভোল্ট থেকে একটু কম আসতেছে, আপনার 37 ভোল্ট এরকম আসতেছে। তো আমরা একটু অন করে দেখব। এখন 40 ভোল্ট আসছে, ঠিক আছে। এখন ফুল এই যে ভোল্টেজটা ছেড়ে দিছে, ঠিক আছে। তো আমরা আসলে ফুল ভোল্টেজটা দেখাই, এখানে কত ভোল্ট আসবে। অফ করে আবার চালু করে দেখাই। ঠিক আছে, তো আমরা এখন অন করব। এর আগে কিন্তু ভোল্টেজটা আপ ডাউন করে না, এই যে এখন 100 ভোল্টের কাছাকাছি আসছে, ঠিক আছে। এসে আবার ছেড়ে দিছে, কারণ এখন এই জায়গাটা ওকে আছে, কিন্তু এখানে লাইটিং সমস্যা হয়ে দিছে, লাইটিংও খারাপ আছে, ঠিক আছে, এলইডি খারাপ আছে। তো আমরা সামনের এলসিডি সব কিছু ওপেন করব, ঠিক আছে। তো আমাদের এই জায়গার কাজটা ওকে হয়ে গেছে। তো আমরা এখন এটা ফিটিং করে নেব, এটা স্ক্রুপগুলো লাগিয়ে নেব, না হয়তো আবার শর্ট হইতে পারে। লাইনটা ছেড়ে দিলাম। এই যে স্ক্রিনের যে এলপিডিএস কেবলটা, এটা ছেড়ে দেব, এটা খুলে নেব, ঠিক আছে। যে এলসিডির যে ইয়েটা ফ্রেমটা, টিকন বোর্ডটা, এটা আমরা উঠিয়ে নেব আগে, না হয়তো পরে লেগে থাকতে পারে, ঠিক আছে। সাথেই থাকুন। আমরা আসলে এটা ফ্রেমটা আগে খুলে নেব। দেখে শুনে খুলতে হবে, ঠিক আছে।
ফ্রেমগুলো সুন্দর মতো খুলতে হবে। তারপর স্ক্রিন এগুলা ঠিক কেয়ারফুলি খুলতে হবে যেন না ভাঙে, ঠিক আছে, বা না ক্র্যাচ করে। এগুলা সুন্দরভাবে ইয়ে করতে হবে। এগুলা পেপারগুলো উঠিয়ে নিলাম। উঠানোর পরে যে এখানে আরেকটা পেপার আছে, তো এটা উঠালে যে এলইডিগুলো আছে, এলইডিগুলো আমি চেক করতে পারবো। ঠিক আছে, যে এখানে দুইটা সিরিয়ালে 12টা লাইট আছে, ঠিক আছে। এখানে 3 3 6 6 12টা এলইডি আছে, ঠিক আছে। তো এখানে আসলে একটা এলইডি আছে, বাট এলইডি যে উপরে যে এই যেটা প্লাস্টিকটা, ঠিক আছে, এটা উঠে গেছে, ঠিক আছে। তো আমরা আসলে এখানে চেক করব এখানে সবগুলা লাইট খারাপ হয় নাই, ঠিক আছে। হয়তো একটা অথবা দুইটা এরকম 3-4টা হয়তো লাইট খারাপ হতে পারে, বা একটা লাইটের জন্য পুরোটা লাইট অফ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমরা আসলে চেক করবো এই সিরিয়াল লাইটগুলো ভালো আছে নাকি ওই সিরিয়াল লাইটগুলো প্রথমত চেক করে দেখবো ভালো কোন কোন সিরিয়ালে, ঠিক আছে। তো আমরা আসলে আগে এলইডি যে লাইনটা, ঠিক আছে, এদিকে লাইনটা আগে ওই দিক দিয়ে লাগানোর আগে এদিক দিয়ে ধরতে হবে। যেমন এই যে এই দুই সেটের, এই সেটের এই যে দুটোটা পিন একসাথে শর্ট করতে হবে। শর্ট করার পর এখানে লাইন দিতে হবে। শর্ট করার পর এই যে ওই সেটের লাইটগুলো ভালো আছে, সবগুলা লাইট ভালো আছে, ঠিক আছে। তো আসলে এই সেটের যে লাইটগুলো এগুলো ভালো নাই। তারপরেও এগুলোর মধ্যে এই যে এখানে গ্রাউন্ড লাইন আছে, গ্রাউন্ড লাইনের মধ্যে টুইজারটা যখন আমি লাগাবো তখন যে লাইটটা ভালো ওইটা অল্প একটু জ্বলবে, ঠিক আছে। তো আমরা এখানে লাইনটা দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আসলে আপনাদেরকে দেখাতে পারতেছি না। এখানে এই যে লাইটটা ভালো আছে, এখানে এই লাইটটা, এখানে যে গ্রাউন্ড লাইন, এখানে এই লাইট, এই এলইডিটাও ভালো আছে। এখানে আরেকটা এলইডি আছে, এটা ভালো নাই, ঠিক আছে। তো আমরা আসলে এখানে আগে শর্ট করে দেখব, ঠিক আছে, কি হয়। এই এলইডিটা শর্ট করে দেখব, অথবা এই যে এখানে যে লাইনটা প্লাসের যে লাইনটা এখানে যে গ্রাউন্ডের মধ্যে এনে লাগাবো, ঠিক আছে, লাগিয়ে দেখব যে আসলে এই এলইডিগুলো ঠিক আছে কিনা। চালু করলে হ্যাঁ, এই যে দেখেন এলইডিগুলো ওকে আছে সবগুলো। বেশিক্ষণ ধরে দেখলে আবার যে এলইডি খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এখানে মূলত 1 2 3 4 এই 4টা লাইট। আমি আসলে এই লাইটটাও চেক করব, এটাও ভালো না। এখানে আবার এই মাঝখান দিয়ে একটা লাইট ভালো আছে, হ্যাঁ এটাও ভালো আছে, এই লাইটটাও ভালো আছে। এই এলইডিটা ভালো না, এই লাইটটা, আর এখানে এই লাইটটা ভালো না, ঠিক আছে। এই দুইটা লাইট আমরা চেঞ্জ করব। আসলে এখান থেকে কাটতে হবে না, কারণ কাটলে সমস্যা হতে পারে। তো আমরা আসলে আমাদের কাছে এলইডি, দুইটা এলইডি চেঞ্জ করলে হবে। অনেকে দেখা গেছে যে ফুল এলইডি চেঞ্জ করে ফেলে, ঠিক আছে। তো আমরা আসলে ফুল এলইডি চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, কারণ অযথা সময় নষ্ট কোনো প্রয়োজন নাই। তাছাড়া বাকি এলইডিগুলো তো সব ভালো আছে। তো আমরা এখানে যেহেতু দুইটা এলইডি, আমাদের কাছে এখানে 3টা এলইডি আছে। আমি এটা থেকে আরও কেটে তারপর অন্য টিভি সার্ভিসিং করছি, লাগিয়ে দিছিলাম। তো একটা দুইটা 3টা এলইডি আছে, তো এখান থেকে কাট করে তারপরে ওইখানে লাগাতে হবে। দুইটা দুইটা করে কানেকশন বের করে
এখানে প্লাস মাইনাস আছে, তো এগুলো লাগাতে হবে। তো এগুলোর কানেকশনগুলো আমাকে বের করতে হবে। তো আপনারা সাথেই থাকুন, মনোযোগ সহকারে দেখুন, ঠিক আছে? না দেখলে হয়তো পুরোটা টেনে যদি দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না কীভাবে করতে হয়। আমরা আসলে যে ট্যালেন্টে দুইটা এলইডি নিলাম। তো আমি আসলে আগে ক্লিন করে নেব, এরকম একটা ছুরি নেব, নিয়ে আসলে ক্লিয়ার দেখা যায় কিনা জানি না আমি, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? যেমন এটাকে প্লাস মাইনাস বের করতে হবে। এখানে দুইটা কানেকশন আছে, এখানে মাইনাস যে লাইনটা এটা আছে, এখানে প্লাস লাইনটা আমাকে বের করতে হবে। লাইন বের করছি, আর এখানে নেগেটিভ লাইনটা। আমরা একটা মিটার দিয়ে চেক করে নেব আসলে লাইটটা ঠিক আছে কিনা। প্রথমত তো এলইডিটা আগে চেক করে নিতে হবে এলইডিটা ঠিক আছে কিনা। এই প্লাস লাইনটা মাইনাসে ধরতে হবে, তারপর এই যে ওকে আছে, ঠিক আছে? তো আমরা আসলে এখানে এলইডিগুলো আপনাদেরকে দেখাই নাই, যে এখানে আসলে এখানে জ্বলবে না, এখানে লাইটগুলো জ্বলবে না, কারণ এটা কানেকশন করা আছে, তার জন্য কানেকশন দেওয়া। তো এটার লাইনটা আসলে বের করা হয়েছে। তো এখানে আরেকটা আছে, এটার লাইনটাও, এই যে নেগেটিভ লাইনটা আছে এখানে, তো পজিটিভ লাইনটা আমি বের করে নেব, ঠিক আছে? ঠিক আছে, তো এটাও আমরা চেক করে নেব, ঠিক আছে? নেগেটিভ, হ্যাঁ ওকে আছে, এই এলইডিটাও ওকে আছে। আমরা আসলে এখানে প্রথমত এই এলইডিগুলো ইয়ে করে নেব, ক্লিন করে নেব। এখানে এলইডিটা উঠিয়ে নেব, ঠিক আছে? এই জন্য আমাদের প্রয়োজন হচ্ছে সুন্দরভাবে ইয়ে করে নেব। ঠিক আছে, তো এই জায়গাটা তো দুইটা লাইন বের করতে হবে। এখানে ভালো করে একটু ক্লিন করে নেব। যে মাইনাস প্লাস, ঠিক আছে? এই এলইডিটা আগে লাগিয়ে নেব কানেকশন করে, তারপর একটা এলইডি লাগানোর পরে আরেকটু চেক করা হবে
ঠিক আছে। আমাদেরকে আসলে এরকম চিকন তার নিতে হবে, চিকন অয়েল, অনেক চিকন চিকন, কিন্তু ভিতরটা তারটা অনেক মজবুত হতে হবে, ঠিক আছে। আসলে একটু বেশি করে নিচ্ছি, তো এটাকে 4টা বানাতে হবে, কারণ যেহেতু 2টা এলইডি। চারটা অয়েল বানিয়ে ফেলছি। এখন এটাকে আপনাদের সুবিধার জন্য এটা করে ফেলছি। আমাদের এই এলইডি লাইনগুলো লাগানো হয়ে গেছে। আমরা এখানে সরি, আসলে ভুল হয়ে গেছে, কারণ এখানে এলইডির হিসাব আছে, যেমন এটা সিরিজ করা, ঠিক আছে, সিরিজ পরে প্যারালাল করা। সো প্যারালাল যেহেতু করা, তো আমাদেরকে এখানে যে মাইনাস লাইনটা, মাইনাসের মধ্যে আমাদের যে প্লাস লাইনটা লাগাতে হবে, ঠিক আছে।
আর যে প্লাস লাইনের মধ্যে মাইনাস লাইনটা লাগাতে হবে। আমরা আসলে আগে চেক করে দেখব, ঠিক আছে। লাইনটা দিয়ে নিলাম, যে লাইনটা আছে। আমরা আসলে আগে যে এখানে মাইনাস লাইনটা থেকে এখানে সরি, আসলে এটা শর্ট করে, যেহেতু এটা খারাপ তো এটাকে আমরা শর্ট করে দেখব। এটা যে প্লাস মাইনাস দুটোটা একসাথে শর্ট করে দেখব, ঠিক আছে। চলো হ্যাঁ, ওই সাইডের লাইটগুলো জ্বলতেছে কিন্তু এই সাইডের গুলো জ্বলতেছে না। সো আমরা আসলে অন্য ব্যবস্থা করে দেখব। তাহলে এখানে যে প্লাস মাইনাস, যে আমরা লাইনটা দিয়ে চেক করব। যেহেতু এই সেটের এলইডিটা খারাপ, এটাকে আমি শর্ট করে নিলাম। বাকিগুলো যেহেতু ভালো আছে তো জ্বলার কথা। হ্যাঁ, যে সবগুলোকে আছে, এখানে একটা এলইডি কিন্তু খারাপ আছে, এই এলইডিটা চেঞ্জ করতে হবে। এখানে এটাও ভালো হয়ে গেছে, ঠিক আছে। এলইডিটা খারাপ না, এটা ওকে হয়ে গেছে। তো এখানে যেহেতু এই এলইডিটা খারাপ তো এটা চেঞ্জ করে দিছি, ঠিক আছে। এটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখেন। আসলে আমাদের একটা এলইডি লাগানোর পরে সবগুলো ওকে হয়ে গেছে। আমরা আর একটা লাগানোর প্রয়োজন নাই, ঠিক আছে। কতক্ষণ লাগিয়ে রেখে দেখবো এটা আসলে গরম হয় কেন, যদি বেশি হয়ে যায় তাহলে চেঞ্জ করতে হবে। আর সবগুলো ওকে আছে। হাত দিয়ে চেক করে নেব কোনটা বেশি গরম হয়ে যায়। সবগুলোই ঠিক আছে। এই এলইডিটা একটু বেশি গরম হয়ে যায়, হালকা একটু, বেশি না তো আবার হালকা। তো এই যে দেখেন আমাদের একটা এলইডির কারণে পুরোটা ফ্রেম কিন্তু অনেকে চেঞ্জ করে ফেলে, ঠিক আছে। তো আমাদের পুরোটা ফ্রেম চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, একটা এলইডি চেঞ্জ করছি, ওকে, ঠিক আছে। আসলে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করা উচিত, ঠিক আছে। তো আমরা যেহেতু করছি, ওকে আছে, তো আমরা আসলে আগে এলসিডি লাইনগুলা সব কিছু কমপ্লিট, এলসিডিটা সেট করার পরে এলসিডির লাইনটা দিয়ে তারপর চেক করব, ঠিক আছে। তা আপনারা সাথেই থাকুন। লাইনটা খুলে দিলাম, যেহেতু আমাদের এলইডিগুলো ওকে হয়ে গেছে। তো আমাদের এখানে আসলে নিচে শর্ট হয়ে যাবে যদি এখানে এভাবে দেই। তো এটার নিচে আসলে কিছু স্টিকার অথবা কস্টেপ এরকম কিছু একটা লাগাতে হবে, ঠিক আছে। আমরা
কস্টেপ আপনাদের এই যে এমন টাইপের, এরকম টাইপের কস্টেপ লাগাতে হবে, অথবা যে যেটাই পারেন স্টিকার অথবা কস্টেপ যে যেটা পারেন সেটাই লাগাবেন, যেন শর্ট না হয়, ঠিক আছে? কারণ এমনিতে রাখলে যে এদিক দিয়ে ইয়ে আছে এখানে শর্ট হয়ে যাবে। তো আমরা আসলে যে সুন্দরভাবে ঠিক এটা এভাবে থাকবে, ঠিক আছে? কারণ এটা এভাবে থাকবে, এটা আমি সেট করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা সুন্দরভাবে এভাবে রাখবো। এই যে পেপারটা আমি লাগিয়ে নিছি, ঠিক আছে, সুন্দরভাবে সেট করে নিছি। তো এখন আগে আমরা এলইডিটা চেক করে নেব। অনেক সময় দেখা গেছে এলইডি লাগানোর পরে আবার সেট করার পরে আবার জ্বলে না, ঠিক আছে? তো আমরা আসলে যে ইন্ডিকেটর তারপর লাইন দিয়ে এলইডিটা চেক করে নেব। ইন্ডিকেটর আসছে, অন করে নিলাম। সরি, লাইনটা চলে গেছে। এই লাইন আসছে। তো কিছু সেকেন্ড ওয়েট করার পরে সুইচটা অন করলাম, যে আমাদের এলইডিগুলো সব ঠিক আছে, ওকে আছে। তো আমরা যেহেতু ওকে আছে লাইনটা খুলে দেবো, ঠিক আছে? তো এখানে আমরা যে পেপারগুলো আছে সবগুলো সেট করে নেব, ঠিক আছে? পেপারগুলো সুন্দরভাবে সেট করে নেব যেন সাইডে না লেগে থাকে বা ইয়ে না হয়ে থাকে। তো আমাদের যে ফ্রেমটা সেট করে নেব, ঠিক আছে? ফ্রেমের মধ্যে গাঁট আছে, সুন্দরভাবে গানগুলো লাগাতে হবে। ফ্রেমগুলো সুন্দরভাবে সেট করে নিলাম, কারণ এটা একটু সুন্দরভাবে সেট করে নিতে হবে। একটু এদিক সেদিক থাকলে এলসিডিটা ভেঙে যেতে পারে, ঠিক আছে? চাপ দিয়ে সুন্দর করে এগুলো লকগুলো লাগাতে হবে। তো আমাদের ফ্রেমটা লাগানো শেষ। তো আমরা এখন এলসিডিটা বসিয়ে নেব। ময়লা যেন না থাকে চেক করে নেব।
এগুলা সুন্দরভাবে বসছে কিনা চেক করে নিতে হবে, পুরা অল সাইড চেক করে নিতে হবে, না হয়তো আবার একটু ফ্রেমটা যদি চাপ লাগে তখন এটা ভেঙে যেতে পারে। ঠিক আছে, এটা আমাদের সুন্দরভাবে চেক করে নিলাম, ভালোভাবে চেক করে নিতে হবে। ঠিক আছে, এটাকে আমরা একটু ক্লিন করে নেব। ঠিক আছে, তো এখন আমরা এই যে ফ্রেমটা আছে এটা আমরা সেট করে দেব। ঠিক আছে, এক সাইড থেকে এরকম লক সিস্টেম আছে, সুন্দরভাবে সেট করে নেব। সেট করা শেষ আমাদের। তো আমরা তাহলে এলবিডিএস যে কেবলটা আছে, যে কেবলটা আগে এটার মধ্যে আগে একটু লাগিয়ে চেক করব। এলবিডিএস কেবলটা লাগালাম, লাগিয়ে এটা আসলে চেক করব ওকে আছে কিনা। লাইন আসছে, লাইন দিছি, তো এটা অন করব। এই যে চলে আসছে, এখানে একটা সুতা আছে, সুতার মতন দাগ পড়ে আছে। ঠিক আছে, ওকে আছে। আসলে ইউএসবি অথবা নেট কানেকশন ইন্টারনেট কানেকশন দিয়ে চেক করতে পারি, কিন্তু আসলে কপিরাইট ইস্যুর কারণে এগুলো চেক করা হয় নাই, চেক করি নাই। ঠিক আছে, তো এখন আমাদের যে কাজটা এটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, তো সবাই আসলে এইভাবে করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, ভিডিওটা ফুল সুন্দর করে দেখবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ঠিক আছে, আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।